সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আপনার হাই কমোডের যে ফ্ল্যাশ ট্যাঙ্কিটি আছে। তো এই ফ্ল্যাশ ট্যাঙ্কিতে অনেক সময় অনেক রকম সমস্যা হয়ে থাকে। তো মূলত বল ককের যে সমস্যাগুলো হয়ে থাকে এবং সেগুলো সমস্যা হলে কিভাবে আপনারা ঠিক করবেন, তো আজ মূলত সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো সম্মানিত ভিউয়ার্স, এটা যে ফ্ল্যাশ ট্যাঙ্কিটির কাছে আমরা এসেছি, তো এই ফ্ল্যাশ ট্যাঙ্কিটি অনেক দিন যাবত ওয়াশ না করার কারণে ভিতরে প্রচুর পরিমাণে আয়রন জমে গেছে। এই জন্য এটা ঠিকভাবে কাজ করছে না, অর্থাৎ কমোডের ভিতরে পানি লিকেজ করছে এবং বল কাপটা দেখলেন উপরে আমি তুলে দেওয়ার পরেও এটা নিচের দিকে নামছে না, অর্থাৎ এটা পানি যখন ভরে যাবে এটা কখনোই বন্ধ হবে না। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা সর্বপ্রথম এটাকে ওয়াশ করে নেব। তো তার জন্য অবশ্যই এটাকে আমরা প্রপারলিভাবে খুলে নিতে হবে। তো আমরা কী দিয়ে ওয়াশ করব? তো আমরা এটাকে হাইড্রোক্লোরিক যে অ্যাসিডটি আছে, তো আমরা এই অ্যাসিড দিয়ে ওয়াশ করব। তো অবশ্যই আপনারা অ্যাসিড দিয়ে ওয়াশ করার সময় খেয়াল রাখবেন যে আপনার যে চেনটা আছে, অর্থাৎ এই যে আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন, এই যে বল ককটার এইটির যে চেনটা আছে, তো আপনারা যখন অ্যাসিড দিয়ে ওয়াশ করবেন তো অবশ্যই সতর্ক থাকবেন এই চেনগুলোতে যেন অবশ্যই না লাগে অ্যাসিডটা। তো এটা লাগলে একটু সমস্যা হয়ে যায়, অর্থাৎ এই চেনটা নষ্ট হয়ে যায়। তো অবশ্যই আপনারা এদিক দিয়ে একটু খেয়াল রাখবেন। তো আমি চেনটা খুলে নেবার চেষ্টা করছি ভিউয়ার্স। তো আপনারা অবশ্যই এটাকে খুলে নিয়ে ওয়াশ করার চেষ্টা করবেন। তো এটা এইভাবে না খুললে আপনারা পুরো যে বল ককটি আছে, তো বল ককটি আপনারা পুরোটাই খুলে নেবেন। তো খুলে নিয়ে তারপরে প্রপারলিভাবে ফ্লাশ ট্যাঙ্কির ভিতরে এবং যে বল কক আছে এবং ডুয়েল ফ্লাশটা পুরোটাই খুলে নিয়ে সুন্দর করে আপনারা এটার ওয়াশ করে নেবেন। তো আমাদের খোলা হয়ে গেছে ভিউয়ার্স। তো আমরা এটার যে ডুয়েল ফ্লাশটা আছে এই ফ্লাশটা আগে ওয়াশ করে নিচ্ছি। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন এটা যেন ভালোভাবে ওয়াশ করা হয়, কারণ এইগুলোর ভিতরে খুবই সেন্সিটিভ কিছু পার্টস আছে যেগুলো খুবই ছোট এবং খুব নিখুঁতভাবে এগুলো কাজ করে। তো আমাদের যেরকম প্রচুর পরিমাণে আয়রন পড়ে, তো সেই নিখুঁতভাবে কাজটা যখন করতে পারে না তখনই এগুলো সমস্যা দেখা দেয়। তো আমাদের মোটামুটি ওয়াশ করা শেষ হয়ে গেছে ভিউয়ার্স। তো আমরা এটাকে পানি দিয়ে একটু পরিষ্কার করে নেব। তো অবশ্যই আপনারা হাইড্রোক্লোরিক অ্যাসিডটা দিয়ে বেশিক্ষণ রাখবেন না। তো ফ্ল্যাশ ট্যাঙ্কির ভিতরটাও আমরা পরিষ্কার করে নেব। তো প্রথমে দেখেছিলেন ভিউয়ার্স প্রচুর ময়লা ছিল, যার কারণে এটার পানি কখনোই বন্ধ হতো না, অর্থাৎ এটা ওভারফ্লো হয়ে যেত এবং এটির যে কমোডের ভিতর দিয়ে এটার পানি পড়তো। তো ইনশাল্লাহ এখন আর পড়বে না। তো অবশ্যই আপনারা যখন ওয়াশ করবেন চেষ্টা করবেন কিছুদিন পর পর এটাকে ওয়াশ করে নেওয়ার জন্য, তাহলে আপনার ফ্ল্যাশ ট্যাঙ্কিটি দীর্ঘদিন স্থায়িত্ব হবে। তো সম্মানিত ভিউয়ার্স, এটি আমাদের নতুন একটি চ্যানেল, তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমাদের কাজের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই মার্জিত কমেন্টের মাধ্যমে জানাবেন, ইনশাআল্লাহ আমরা সংশোধন করে নেবার চেষ্টা করব। তো আমাদের ওয়াশ করা হয়ে গেছে ভিউয়ার্স। এখন আমরা এগুলোকে পুনরায় ফিটিং করব। তো ফিটিং করার জন্য অবশ্যই আপনাদেরকে যেভাবে খুলেছেন তো সেইভাবেই এটাকে লাগাতে হবে। তো আমাদের ভিতরে অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে ভিউয়ার্স। তো আমরা যে বল ককটা লাগিয়ে দিয়েছি এটা নিচের থেকে ওয়াশার দিয়ে এটাকে টাইট করে দেব। তো আমি সামনে আরেকটি ভিডিও নিয়ে আসবো যে আসলে আপনার বল ককটি যদি কখনো নষ্ট হয় তো সেটা কিভাবে আপনারা ঠিক করবেন। তো ভিউয়ার্স, আমাদের এটা এখন সেট আপ করা প্রায় হয়ে গেছে। তো আমরা এটা সেট আপ করে দিয়ে, এবং এটা শাহিনের একটি বল কক। তো এই ফ্ল্যাশের ভিতরে আসলে এটি হচ্ছে প্লাস্টিকের যে আপনার লো ডাউনটা আছে, তো সেই লো ডাউনের এই বল ককগুলো। তো এটা কমোডের যে ফ্ল্যাশ ট্যাঙ্কের ভিতরে এগুলো সেট আপ হতে চায় না। তো এটা হলে পরে ফ্ল্যাশ ট্যাঙ্কের বডির সাথে এটা বেঁধে থাকে, যার ফলে এটা হয় না। তো এর জন্য এরকম একটা রিং আমি বানিয়ে নিয়েছিলাম যাতে করে এটা লেগে না থাকে। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা লিক পাইপটা কানেকশন করে দিয়েছি এবং আমাদের বল ককটি এখন ইজিলি খেলতে পারছে। তো আমরা এখন এটার যে পানিটা আছে পানিটা ছেড়ে দেবো ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন আমাদের পানিটা এখন ফ্ল্যাশ ট্যাঙ্কিতে লোড হচ্ছে। তো ইনশাল্লাহ কোনো সমস্যা হয়তো হবে না। তো আমরা এটাকে দেখব।
তো আমরা দেখতে পাচ্ছি ভিউয়ার্স এর ভিতরে অবশ্য এখন পানি লিক করছে না, অর্থাৎ প্রথমে যেভাবে লিক করতেছিল তো এখন সেইভাবে লিক করছে না ভিতরে, এই যে ভিতরে তো লিক করছে না এবং পানি অনেকটাই হয়ে গেছে। আমাদের যে কালো দাগটি আছে এই পর্যন্তই এর লেভেল করা আছে, তো এই পর্যন্ত হয়ে গেলে আর উঠবে না পানি। তো প্রায় আমাদের লেভেল হয়ে গেছে। তো এটাকে লেভেল হওয়ার পরে আমরা এটাকে ফ্ল্যাশ করে দেখব যে আসলে এটা ঠিক আছে কিনা। তো মোটামুটি আমাদের কিভাবে ওয়াশ করলাম আপনারা দেখতে পেলেন ভিউয়ার্স। তো এখন এটাকে আমরা ফ্ল্যাশ করব, তো ফ্ল্যাশ করে আমরা দেখব। তো ভিউয়ার্স দেখতে পেলেন যে এটা ফ্ল্যাশ করার পর এখন সুন্দর কাজ করছে এবং কোনো পানি লিকেজ করছে না এবং বল টকটিও নিজের মতো খেলতে পারছে। তো ইনশাল্লাহ আর ওভারফ্লো হবে না। তো এ পর্যন্তই।